মোটর শাক এটা না কেজি বেছেন না কেজি নাকি মোটাই মোটা 10 টাকা না মোটর শাক কেজি নিবে একবার লাস্ট কত করে রাখতে পারবেন কেজি নেন 50 টাকা কেজি রাখি 50 কেজির মধ্যে কয়টা উঠবে আমি কই তারি না তো এমনি লাভ না এমনি লাভ নেন পাই জানেন 30 টাকা দেন 60টা 30 টাকা না বলেন না কয়টা লাগবে